বাকের ভাই কি করতেছেন ভাই? ভাই তাল গাছে উঠার চেষ্টা করতেছিলাম। এই তাল গাছের উপরে একটা ফাঁকির বাসা আছে, আমি মনে হয় নিচ থেকে দেখতেছিলাম আর কি। তাই নাকি ভাই? তাহলে উঠেন ভাই। ভাই আমি তো চেষ্টা করতেছি কিন্তু উঠতে পারতেছি না। ভাই আমিও তো ভিডিও করতেছি ভাই। ভিডিও করতেছেন? হ্যাঁ ভাই। আসলে আমি গাছে উঠতে পারতেছি না, তো জানি আপনার এই ভিডিওতে কেউ সাপোর্ট করবে না। না ভাই গাছে উঠেন ভাই, যাদের মন ভালো তারা আপনাকে সাপোর্ট করবে ভাই। গাছে উঠে পাখির বাসাটা দেখেন ভাই। আচ্ছা আমি গাছে উঠি ফাঁকির বাসাটা দেখাবো। তাল গাছে উঠতে কিন্তু অনেক কষ্ট। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি তাল গাছের উপরে উঠে আবার ভিডিওটা করবো আর কি ক্যামেরা দিয়ে। তো আপাতত জন্য ক্যামেরাটা ভাই বন্ধ করেন।